নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়, আমার চ্যানেলের নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার্স। বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আমরা সকলেই ঠিক এই সময়টাতেই পাখি কিনি আর বেচি। তো সুতরাং আমাদের মার্কেট সম্পর্কে মোটামুটি অভিজ্ঞতা আছে। আবার যাদের নেই তাদের জন্য আমি ভিডিওটা করছি। আপনারা হচ্ছে থাম্বনেলে দেখেছেন যে ব্রিডার ভার্সেস সেলার নিয়ে আমি একটা থাম্বনেলের মধ্যে আমি ছবি দিয়েছি। আমার আজকে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো যে আপনারা যে যারা পাখি কিনবেন আর যারা পাখি বেচবেন, তারা কীরকমভাবে পাখিটাকে বেচবেন এবং ব্রিডার আর ট্রেডারের মধ্যে ডিফারেন্সটা কী, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমে বলে রাখি, যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। কারণ হচ্ছে আপনারা হচ্ছেন আমার অ্যাক্টিভ অডিয়েন্স। বন্ধুরা, আমি মন থেকে সত্যি কথা বলছি, ইউটিউবে আমি অনেক ভিডিও দেখি, কিন্তু ভিডিওর মধ্যে যে হিসাবে তাদের ভিউ হয় তার থেকে তুলনামূলকভাবে কমেন্ট খুব কম আসে। কিন্তু আমার যে চ্যানেলটা আছে আর আমার যে সাবস্ক্রাইবার্স যারা আছেন তারা প্রচণ্ড অ্যাক্টিভ এবং আমার যে ভিডিওগুলি করি সেইগুলোর মাধ্যমে আপনারা উত্তর দেন, ভালো লাগছে কি খারাপ লাগছে আপনারা সেগুলো সঠিকভাবে আমাকে জানান, এবং তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এরকমভাবে প্রতিটা ভিডিও দেখার পর আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও আমার ভিডিওগুলো করতে খুব উৎসাহ পাবো এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তারপর তো ভিডিওটা শুরু করছি। দেখুন, মার্কেটে দুই ধরনের লোক আপনারা দেখতে পারবেন, দু ধরনের যারা পাখির সঙ্গে যুক্ত তাদের আপনারা দেখতে পারবেন। এক হচ্ছে ব্রিডার, যেমন আমরা যারা ভিডিওগুলো দেখছেন, যারা 2 জোড়া 4 জোড়া বা 10 জোড়া বা 20 জোড়া পাখি পোষছেন তারা ব্রিডার। আর আরেকটা ট্রেডার কাদের বলে, যারা এই ব্রিডারদের থেকেই যে পাখিগুলো যে বাচ্চাগুলো আমরা প্রোডাকশন করি সেইগুলো কিনে নিয়ে তারা যে যায়, একবারে লটে কিনে নিয়ে যায়, তাদের আমরা ট্রেডার বলি। এবার ট্রেডার আর ব্রিডারদের মধ্যে ডিফারেন্স হলো একটাই, যে ব্রিডাররা অনেক দিন ধরে পাখি যত্ন করে পালন করে তারপরে তার থেকে বাচ্চা তৈরি করার পর কিছু পাখি তারা নিজেরা রাখে, কিছু পাখি তারা সেল আউট করার চেষ্টা করে। আর ট্রেডার যারা আছে তারা কি করে, তারা আমাদের মতন কিছু ব্রিডারদের কাছ থেকে, যারা অল্প সময়ের মধ্যে সমস্ত পাখি বিক্রি করে দিতে চায়, তাদের কাছ থেকে তারা পাখি কেনে। আমি ট্রেডারদের কোনো দোষ দেবো না, কারণ ট্রেডাররাও সবসময়ের জন্য যে পাখিগুলো আপনাদের থেকে কিনে নিয়ে যায়, তারা অনেক সংখ্যক পাখি কিনে নিয়ে যায় এবং অনেক টাকা তারা একসাথে ইনভেস্ট করে নিয়ে যাওয়ার পর তারা সেইগুলো যেখানে রাখে সেখানে কিছু পাখি ড্যামেজও হয়ে যেতে পারে এবং কিছু পাখি মারাও যেতে পারে। মারা যাওয়ার ফলে কি হয়, তাদের যে বাজেটের যে টাকাটা দিয়ে তারা ইনভেস্ট করেছিল তার থেকে কিছু সংখ্যক টাকা তাদের ওইখান থেকে লস হয়। সেইগুলো পূরণ করার জন্য তারা ওই জিনিসগুলোকে একটু বেশি দামে বিক্রি করে মার্কেটে সেই থেকে টাকা উপার্জন করার চেষ্টা করে। তো বন্ধুরা, দোষ কারোর না, দোষ সব থেকে বেশি পরিমাণে দোষ যদি কাউকে দিতে চান তাহলে সেগুলো আমরা নিজেরাই এই মার্কেটে যে কম দাম বেশি দাম এই সমস্ত নিয়ে ছড়াচ্ছি, সেইটার জন্য দায়ী আমরা নিজেরাই। কেননা বন্ধুরা, আমি যেই ব্যাপারটা নিয়ে বলবো আপনারা একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। দেখুন, আপনি যদি নিজে যদি ভিডিওর মধ্যে বা কোনো ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের অনেক রকমের অ্যাপ আছে, সেই সমস্ত অ্যাপের মধ্যে যদি আপনারা আপনাদের ভিডিওগুলো পোস্টগুলো সেল করার চেষ্টা করেন, তাহলে হয়তো আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে আপনাদের পাখিগুলো সেল হবে। কিন্তু আপনারা যদি, অনেকে দেখেছি যে আমরা মার্কেটের মধ্যে বা আমার বন্ধু বান্ধব অনেকের মুখে যারা আমার ফোন করে, তারা আমাকে ফোন করে বলেছিল যে এরকম আমরা পাখির দাম পাইনি, 500 টাকা 700 টাকা দিয়ে পাখি সেল করেছি। তো সুতরাং একটা জিনিস কথা আমি প্রথমেই বলে রাখি, যারা এরমভাবে পাখি বিক্রি করছেন যে ভয়ে প্যানিকে, এটা প্যানিকই বলবো, কারণ আমরাও পাখি বিক্রি করছি, আমাদের পাখি কম দামেও বেশি বিক্রি করি না আর বেশি দামেও বিক্রি করি না, যেটা ন্যায্য দাম মার্কেটে থাকা উচিত পাখির। এবং অতিরিক্ত দাম দিয়ে পাখি কিনলে যারা পাখি কিনছে তাদেরও যাতে অসুবিধা না হয় এবং যারা আমরা পাখি বিক্রি করছি তাদেরও যাতে অসুবিধা না হয়, আমরা সেই দিকটা বজায় রেখে যদি আমরা পাখি সবাই মিলে বিক্রি করতে পারি, তাহলে আমাদের যে পাখির যে মার্কেটের জগৎটা আছে সেই জগৎটা আশা করি খুব সুন্দর থাকবে এবং সঠিক থাকবে। আর বন্ধুরা, আর ট্রেডার যারা আছে তারা কি করছে, যারা আমাদের মতন যারা ব্রিডার আছে, যারা ভয় পাচ্ছে, বিশেষ করে যারা ভীতু বা যারা পাখি রাখার মতন জায়গা নেই বা খুব তাড়াতাড়ি তারা চায় যে পাখিগুলো সেল করে তার থেকে পয়সা ইনকাম করতে,
তারা ট্রেডারদের কাছে নিয়ে মানে বিক্রি করেছে। কিন্তু তাদের দিকটাও দেখলে ভাবতে গেলে একটা জিনিস দেখতে পারবেন যে ট্রেডাররা কিন্তু সবসময়ের জন্য একটা বাড়িতে যখন পাখি কিনছে তখন কিন্তু পুরো পাখিটা একবারে কিনে নিচ্ছে। এবার আমি যদি আমার বাড়িতে ধরুন 50টা বাচ্চা আছে, 50টা বাচ্চা আমি যদি ভিডিও অ্যাডের মাধ্যমে বিক্রি করি হয়তো আমার অনেক দিন সময় লাগবে। এবার আমি যখন দেখবো যে 50টা বাচ্চা আমি একসাথে ট্রেডারের কাছে যখন বিক্রি করে দেবো, যে পুরো টাকাটা আমার একসঙ্গে ক্যাশ হয়ে যাচ্ছে। একসঙ্গে ক্যাশ হয়ে গেলে বলি 50টা বাচ্চার যদি দাম এমনি যদি ভেঙে বিক্রি করে ধরুন 1,500 টাকা করে, 1,500 টাকা করে পিস, আমি হিসাবে একটা মানে বোঝানোর জন্য আপনাদের এক্সাম্পল দিচ্ছি, 1,500 টাকা করে পিস। এবার যে যখন আমি ট্রেডারের কাছে যখন পাখিটাকে বিক্রি করবো তখন তো 50টা পাখি ট্রেডার কিন্তু আমাকে 1,000 টাকা করে দাম দেবে। আমি 50,000 টাকা একসাথে পেয়ে গেলাম, মানে একবারে এক মুহূর্তের মধ্যে ক্যাশ হয়ে গেলাম। আমার এদিক দিয়েও কিছুটা লাভ হলেও হতে পারে। এবার আমার যদি বিক্রি করার ক্ষমতা থাকে এবং আমি যদি আমার মনের মধ্যে কনফিডেন্স থাকি যে আমি আমার পাখিগুলোকে বিক্রি করে দিতে পারবো আর আমার পাখির কোয়ালিটি খুবই সুন্দর, তাহলে আমি নিশ্চয়ই ট্রেডারদের কাছে আমি 50টা পাখি আমি একসাথে দেবো না। কারণ হচ্ছে একটাই, যে 50টা পাখি আমার 500 টাকা করে লস হলে 5×5 = 25, মানে হচ্ছে 25,000 টাকা আমার লস হবে। তাই বন্ধুরা, সুতরাং আমি যদি ট্রেডারদের ডাকি, ট্রেডাররা কিন্তু কোনো সময় যে আমার কাছ থেকে পাখি জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে সেরকম কোনো ব্যাপার না। ট্রেডারদের কাছে আমরা নিজেরা যাই, নিজেরা গিয়ে আমরা বলি যে এরকম পাখি আছে নেবে, তখন ট্রেডাররা তাদের সুবিধা মতন তাদের দাম দেয় এবং আমরা সেই দামগুলো অনেকে ধৈর্য হারিয়ে ফেলে আমরা সেই দামে বিক্রি করে দিই। সুতরাং এখানে ট্রেডার আর ব্রিডার এই দুজনের মধ্যে যাদেরই দোষ সেটা হচ্ছে নিজেদের। কিন্তু ট্রেডারদের আমি দোষ কোনো রকমভাবে কোনো দিক দিয়ে আমি খুঁজে পাচ্ছি না, দিতেও পারছি না। হয়তো ভিডিওটা শুনে অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রকৃত সত্য। ট্রেডাররা কোনোদিন কারো বাড়ি মানে কারো কাছ থেকে যে তাদের পাখিগুলো জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে এমন কোনো ব্যাপার নেই। মার্কেটে যদি টিকে থাকতে হয় বন্ধুরা, একটা কথাই বলি, ধৈর্য শক্তিটাই তো বাড়াতে হবে। পাখি হচ্ছে এমনই একটা জিনিস, যে জিনিসটার মধ্যে হচ্ছে ধৈর্য শক্তি মানুষের বাড়ায়। আপনি যে কোনো জায়গায় আগে হয়তো ইনভলভ ছিলেন, যে আপনারা দেখে থাকবেন যে আপনাদের মাইন্ড বা আপনাদের যে চাল চলন কথাবার্তা যেগুলো ছিল পাখি পোষার আগে, কিন্তু পাখি পোষার পর দেখবেন অটোমেটিকলি আপনাদের যে চিন্তা ভাবনা, আপনাদের যে শক্তি, যে মনোবল, যে ধৈর্য, এই সমস্ত জিনিস কিন্তু আস্তে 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 উন্নত হবে। কারণ হচ্ছে আপনারা যে পাখির সাথে মিশছেন বা পাখির সাথে যে সময় দিচ্ছেন, পাখির সঙ্গে সঙ্গে যে থেকে যে নিজেদের মাইন্ডটাকে একদম অন্যরকম জগতের মধ্যে চলে আসে। তো সুতরাং সেখানে ধৈর্য থাকাটাই স্বাভাবিক। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের ধৈর্য কম বা আপনাদের তাড়াতাড়ি করে পাখি বিক্রি করতে হবে আর তাড়াতাড়ি করে পাখি সেল করতে হয়, তাহলে আপনারা ট্রেডারের কাছে দিতে পারেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, গত 2 দিন আগে আমার একটা বন্ধু বা আমার একটা সাবস্ক্রাইবার আমাকে ফোন করেছিল। সে ফোন করে বললো, দাদা আমি আগেরবার লাভবার 500 টাকা করে পিস বিক্রি করেছি। আমি তাকে একটা কথাই বললাম, সে আমার সাবস্ক্রাইবার, পাখির মার্কেট নেই। দেখুন, পাখিদের 500 টাকা করে বিক্রি করেছে, সেটা আপনি বিক্রি করেছেন। আর আপনার মতো লোকেদের জন্য আদার্স যারা যে সমস্ত পাখি পালন বন্ধুরা আছে তাদের কিন্তু ওদের ওই জিনিসটার জন্য এফেক্ট করছে। কারণ হচ্ছে একটা পাখি যদি একটা লোক যদি 500 টাকায় যদি পেয়ে যায়, সে নিশ্চয়ই কোনোদিন ওই পাখিটাকে 800 টাকা বা 1000 টাকা দিয়ে কোনো সময় কিনবে না। তারা সবসময় জন্য চেষ্টা করবে কম পয়সা। আজকে আমি যদি একটা অ্যালবিনো ফিশারের কথা বলছি, অ্যালবিনো ফিশারের দাম যদি মার্কেটে 8,000 টাকা হয়, আমি যদি কোনো জায়গায় 6,000 টাকায় যদি সেই ভালো কোয়ালিটির বাচ্চা যদি আমি পাই, আমি নিশ্চয়ই 6,000 টাকা নেবো। এটার জন্য দায়ী কিন্তু আর কেউ না, এটা হচ্ছে আমরা নিজেরাই নিজেদের বাজারটাকে খারাপ করার জন্য দায়ী। তাই সুতরাং বন্ধুরা, আমি একটা কথাই বলবো, আপনারা যদি পাখি সেল করতে চান আর হচ্ছে পাখি বিক্রি করতে চান, দুটো জিনিসের মধ্যেই আপনাদের ধৈর্যটা নিয়ে থাকতে হবে। আরেকটা কথা বলে রাখি, এবার যারা পাখি কিনবেন, হ্যাঁ বন্ধুরা, এবার যারা পাখি কিনবেন আমি তাদের বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, একটা বাড়িতে একটা ব্রিডার, ধরুন আমার বাড়িতে একটা পাখি যত্ন করার পর তার যে বাচ্চাগুলো পেলাম, আমি এই বাচ্চাগুলোকে ঠিক জায়গায় ঠিক মতন সুন্দরভাবে রাখবো। কারণ হচ্ছে ওই বাচ্চাগুলো আমি অনেক কষ্ট করে অনেক যত্ন করে বড় করেছি। আমি চাইবো না যে পাখিগুলো ড্যামেজ হোক বা কোনো রকম রোগ ব্যাধি তাদের মধ্যে লাগুক, এবং কোয়ালিটিটা সুন্দর ফ্রেশভাবে পাখিটাকে রাখার চেষ্টা করবো। কিন্তু একটা ট্রেডারের কাছে কিন্তু এই জিনিসটা সম্ভব না। কারণ হচ্ছে ট্রেডার যখন এক জায়গার থেকে মাল তুলে নিয়ে যায়, আর অল্প সংখ্যক মাল তোলে না, তারা এক বাড়ি দিয়ে 20টা, এক বাড়ি দিয়ে 50টা, আরেক বাড়ি দিয়ে 100টা নিয়ে সমস্ত জায়গার পাখি এক জায়গায় রাখে। এবার আমরা যেরকম ভাগে ভাগে জল, খাবার, এই সমস্ত জিনিস তাদের প্রোভাইড করবো, কিন্তু ট্রেডারদের কাছে তারা যদি চেয়েও থাকে, তারা কিন্তু ওরমভাবে পাখিটাকে যত্ন করতে পারবে না। সুতরাং সেই সমস্ত খাঁচার মধ্যে বা সেই সমস্ত ট্রেডারদের বাড়িতে যে সমস্ত পাখি থাকে, সেই পাখিগুলো 1 দিন 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 6 দিনের পর ওটা অটোমেটিক অসুস্থতার জায়গায় চলে আসবে। কারণ হচ্ছে ঠিক মতন পরিষ্কার আর হচ্ছে ঠিক মতন পরিবেশ যদি না পায়, বা এক জায়গার দিকে যদি পাখি আরেক জায়গায় যদি চলে যায় এবং অন্য পরিবেশে যদি থাকে, তার পাখি কিন্তু অটোমেটিকলি তার শরীরের মধ্যে
একটা দুর্বলতা চলে আসবে। সুতরাং বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন, আমি বলছি না যে ট্রেডারদের কাছ দিয়ে পাখি কিনতে না, আমি বলছি না যে ব্রিডারদের কাছ দিয়ে পাখি কিনুন, আমি বলছি আপনারা যদি সুস্থ জিনিস আর যদি পরিষ্কার জিনিস বা ভালো জিনিস যদি কিনতে চান, তাহলে অবশ্যই ব্রিডারের কাছ থেকে পাখি নেওয়া উচিত, সেটা হচ্ছে আমার মতামত। কিন্তু ট্রেডারদের উপর আমি জিনিসটা নিয়ে কোনো রকম দোষ দিচ্ছি না। আপনারা যদি পাখি সুস্থ কিনতে চান এবং সঠিক মূল্যে দেখতে চান, তাহলে ব্রিডারদের কাছ থেকে পাখি নিলে আমার মনে হয় বেশি ভালো হবে। কারণ হচ্ছে ব্রিডাররা অনেক সুন্দরভাবে পাখিগুলোকে যত্ন করে রাখে। আর ট্রেডাররা যদি মনের ইচ্ছা যদি থাকেও যে ভালো মতন তার পাখিটাকে রাখবে, কিন্তু তাদের কাছে সম্ভব হয়ে ওঠে না। তাই বন্ধুরা, আমার ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো যে যারা যারা পাখি কিনবেন বা যারা যারা পাখি বেচবেন, তারা একটুখানি মাথা ঠান্ডা করে একটুখানি ধৈর্য নিয়ে পাখিটাকে বিক্রি করুন। এমন কিছু দাম বন্ধুদের কাছে বলবেন না যারা পাখি কিনতে আসছে যে তাদেরও কিনতে অসুবিধা হয়। আর এমন কিছু দামেও আপনারা বিক্রি করবেন না যাতে আপনার জন্য অন্য একটা ব্রিডারদের পাখি বিক্রি করতে অসুবিধা হয়। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। কিন্তু আমি যেটা সত্যি রিয়েল ফ্যাক্ট, আমি সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তাই বন্ধুরা, আজকের মতন এখানে শেষ। নমস্কার।